একটা দেখেন ওয়াশ করার পর কতটা ক্লিন হয়ে গেছে এখন কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, আর এইটা দেখেন কিছু কিন্তু দেখা যাচ্ছে না ওই পারে দেখেন, আর এটা কিন্তু দেখেন ওই পার দিয়ে কিন্তু ভিতরে দেখা যাচ্ছে, মানে কি পরিমাণে ধুলা আসলে হয়। আর এই ধুলার কারণে কিন্তু শ্বাসকষ্ট, অ্যালার্জি বা অন্যান্য যে রোগগুলো এগুলো কিন্তু হয়। ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ, ওনাদের কোম্পানির নাম হচ্ছে কুল অ্যান্ড রিফ্রেশ। আমরা মেইনলি সার্ভিস দিয়ে থাকি এসির ক্লিনিং সার্ভিস। আচ্ছা আচ্ছা, এছাড়াও এসির যে কোনো সমস্যা আমরা সার্ভিস দেই। মানে আপনার এসি যদি কোনো প্রবলেম দেখা যায়, যে কোনো রিপেয়ার টিপের এগুলো সব আপনারা করতে পারেন। আচ্ছা, তো সেই ক্ষেত্রে ধরেন আপনারা ঢাকার কি যে কোনো প্রান্তে যে কাজ করতে পারেন? হ্যাঁ, ঢাকার আশেপাশে আমরা সব জায়গায় কাজ করি। আপনারা এই স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন, আমরা আপনার বাসায় চলে যাব। এগুলো সার্ভিস চার্জ কত টাকা করে কিভাবে? আমাদের মাস্টার সার্ভিস সব, আমাদের মাস্টার সার্ভিস 1 টন 2 টন 1.5 টন যাই হোক না কেন, মাস্টার সার্ভিস 1200 টাকা। যদি আউটডোর বারান্দায় থাকে, ইনডোর আউটডোর আমরা দুইটাই এর মধ্যে করে দেই, এর জন্য আলাদা চার্জ নাই। নরমাল না, আমরা সব মাস্টার সার্ভিসই করি, সব একদম ফুললি মাস্টার সার্ভিস করে দিচ্ছেন। হাইড্রোলিক মেশিন দিয়ে করি যেহেতু, আমরা সব মাস্টার সার্ভিস করি। নরমাল সার্ভিসিং দেখা যায় কাজ করে না, 2 দিন পরে আবার সেম ইতে হয়। গ্যাস চার্জটা নিয়ে টেকনিশিয়ানদের মধ্যে একটা খেলা আছে। ওই সময় গ্যাস দিব যখন গ্যাসটা শুধুমাত্র দরকার। যেমন অনেক সময় তো আমরা গ্যাস চার্জ সম্বন্ধে জানি না, আসলে কোন সময় লাগে, কতটুকু লাগে, কিভাবে লাগে জানি না। হয়তো বা টেকনিশিয়ান বললো যে ভাই আপনার তো ফুল লাগবে বা আপনার এত পার্সেন্ট লাগবে, এরকম তো হয় অনেক সময়। লিকেজ না হইলে গ্যাস লাগার সম্ভাবনা খুব কম। যদি লিকেজ থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রে গ্যাস লাগে, অনেক সময় না হলেও লাগে। আর যদি লিকেজ থাকে তাহলে আগে লিকেজ রিপেয়ার টাকা লাগতে পারে। হ্যাঁ, লিকেজ রিপেয়ার করে তারপরে গ্যাস চার্জ। এটা গ্যাস চার্জটা কত টাকা লাগে? গ্যাস চার্জ যদি লিক রিপেয়ার করা লাগে তাহলে তো এসি খুলে নিয়ে যেতে হবে। হ্যাঁ, তারপর ওইটা আলোচনার মাধ্যমে আলোচনার নামে। আচ্ছা, তো আমরা এর উপর অনেক কিছু নির্ভর করে। ঢাকা এবং ঢাকার আশেপাশের জন্য এসি কিন্তু একবার অপরিহার্য। হ্যাঁ, যে পরিমাণে গরম পড়ছে, আমাদের বাসা, অফিস, কলকারখানা, ব্যাংক, হাসপাতাল যেখানে যাই না কেন আমরা এসি ছাড়া থাকতে পারি না। না। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে অপরিষ্কার এসি থেকে কিন্তু শ্বাসকষ্ট, অ্যাজমা, অ্যালার্জি এইসব হতে পারে। তবে ভাই এখন যেহেতু করোনা সিচুয়েশন, আমার মনে হয় ধুলা বা এইসবের কারণে করোনা কিন্তু আরো এফেক্টিভ হবে, খারাপ হবে এই সময়টার জন্য আর মারাত্মক। আর যেসব বাসায় বৃদ্ধ মানুষ বা বাচ্চারা থাকে, তাদের জন্য আর বিষয়টা আরো ক্ষতির কারণ হতে পারে। তবে এই বিষয়টা কিন্তু অনেকেই জানেন, অনেকে এসি কিনছে মানে সেকেন্ড হ্যান্ড, বিশেষ করে 2 বছর 3 বছর হয়ে গেছে, কোনো খবর নেই পরিষ্কার। আর পরিষ্কার করলে মনে হয় এটা লংজিবিলিটিও বেশি থাকে না। আবার যদি আপনি অন্যদিকে দেখেন যে স্বাস্থ্যের কথা যদি বাদও দেন, এসি দীর্ঘদিন ক্লিন না করাইলে আগের মতো ঠান্ডা হয় না, তবে এসি নষ্ট হয়ে যেতে পারে খুব দ্রুত, ঠান্ডা হয় না, তারপরে দুর্গন্ধযুক্ত বাতাস আসে। অনেকদিন ময়লা জমে থাকতে এইসবের ভিতরে ময়লা জমে থাকতে জং ধরে লিকেজ হয়, তখন দেখা যায় অনেক টাকা লাগে। বুঝতে পারছি, খুলে নিয়ে যেতে হয়, লিকেজ রিপেয়ার করতে হয়, গ্যাস চার্জ করতে হয়। এর জন্য আমাদের নিয়মিত ক্লিনিং করে নিতে হবে। বছরে কয়বার করা দরকার? নরমালি বছরে একবার করলে হয়। ওই এলাকায় কেমন ময়লা এটার উপর নির্ভর করে অনেকটা, কিন্তু নরমালি 6 মাস পর ক্লিনিং সার্ভিসিং করালে ভালো। সো ফাইনালি টোটাল এসি সার্ভিস হয়ে গেল। তো আমরা যখন আসছিলাম এসি ছেড়ে প্রায় 10-20 মিনিট বসছিলাম, তো তখন কিন্তু অতটা ঠান্ডা হচ্ছিল না, একটু গরম গরম লাগতেছিল। বাট এখন কিন্তু প্রচুর পরিমাণে রুমটা ঠান্ডা হয়ে গেছে। আমরা অনেকে হয়তো বা টাকার কারণে হোক বা না জানার কারণে হোক এগুলো করি না। আমার মনে হয় এগুলো যদি আমরা বছরে 2বার করেও করি, আমাদের এসির জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। হ্যাঁ, মেন। আর এখন যেহেতু করোনা সিচুয়েশন, তো আপনারা স্বাস্থ্যবিধি কিভাবে মেনটেন করে হোম ডেলিভারিতে এই সার্ভিসগুলো দিচ্ছেন, মানে হোম সার্ভিস? আমরা আমাদের টিম সবাই মাস্ক পরে বাসায় যাবে। আর যেহেতু আমাদের সাথে কিন্তু সাবান পানি সব সময় থাকে, যেহেতু আপনাদের কাজ এগুলো ক্লিনিং এর কাজই করি, ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে করোনা ছড়াবে না আর কি। তো আপনারা মোটামুটি এখন ঢাকার আশেপাশে যে কোনো জায়গায় আপনারা জাস্ট কল করলে সরাসরি তাদের বাসা যে সার্ভিসটা আপনারা দিয়ে দিবেন। লকডাউনে, এই যেমন সামনে লকডাউন হয়তো বা দিয়ে দিচ্ছে, এখন আপনারা সার্ভিসটা দিতে পারবেন। সো গাইজ, যারা আসলে এই ধরনের সার্ভিস নিতে যাচ্ছেন, হোম সার্ভিস, তারা তো নিতেই পারেন। এবং আপনাদের এসিতে অন্য কোনো ধরনের সমস্যা থাকলে তারা নিতে পারেন। আর এই চ্যানেলের থ্রুতে যারা আপনারা এসিগুলো কিনেছেন, তারা কিন্তু এই ভাইদের কাছ থেকে এই সার্ভিসটা নিতে পারেন। আশা করি আপনারা একটা বেটার সার্ভিস পাবেন।